हेलो गाइज वेलकम बैक टू माय चैनल कैमन आछो सबाई आशा करछि सबाई खूब खूब भालो आछो आमिओ खूब भालो आछि आर चले आसलाम आबारो सेई भिडियो निये जेटार जन्य तोमरा अनेक दिन वेट करे आछो यस लाभ स्टोरी पार्ट टू निये तो प्रथमेई बोलबो अनेक अनेक सरि कारण अनेक दिन पर आमि भिडियोटा निये आसलाम तो अनेक दिन धरे भिडियोटा करबो करबो भाबछि बाट टाइम होच्छिलो ना माने एतगुलो भिडियो जड़ो होयेछिलो ग्यालारिते सेगुलो एडिट करे आपलोड करते करते माने आमार दिनगुलो पार होये जाच्छिलो तो चलो ओसब कथा बाद दाओ तो चलो बेसि कथा ना बोले फटाफट शुरू कर लाभ स्टोरी भिडियो और हाँ एक कथा बोले दी जरा पार्ट वन देखो डेस्क्रिप्शन बक्सर लिंक आज अवश्य गए देखे ने ना क्योंकि किच्छू बुझते पर ठीक है तो पार्ट टू तुम्हारे खिचुड़ी मन है तो चलो फटाफट शुरू कर बंधुरा पार्ट वाने शेष करेखने शेष कर शुरू करो से दिन तो मैं देखा जे जार बाड़ी चले जाए तो से दिन के रकम मैं बुधवार देखा करते गेसि तो तुम्हारा दादा भाई बृहस्पतिवार मैं ओखान बालुरघाट रिटार्न चले आस तो ठीक है भलो कथा तपे बृहस्पतिवार सरकम और को कथबार्ता है रे खाली एक फोन कर तक खाली बलो जहाँ जाए को दीदी जो देक दिन थकते बलो मैंने मामी और मामा मिले आक दिन थकते बोले तो ठीक है थके जे तो जे जार शुए पड़ी पर दिन शुक्रवार स्कूल प्राइवेट जेमन चल रही सरकम ही चले से दिन के ही गे बिराट गंडगोल मैंने शुक्रवार ट्यूशन गेसि ट्यूशन जावर आगे हमें आब रान्नाबाड़ी कर जितम मैं हमें और माँ थकतम तो दूजना रान्ना कर जितम तो से दिन के आर रान्नाबाड़ी कर जाए और आर मायर आर से दिन के मैं काजर साइडे टाका पैसा नहीं एक गंडगोल हो माथा गरम छो तपर मैं माँ आगे ही चले बाड़ी अन्य दिन रात साढ़े सतटा बजते से दिन के आर साढ़े चारटार मध्य चले तो हमें आर से दिन ताड़ाहुड़ो कर ट्यूशन चले गे रान्नाबाड़ी करी तो शरीर खूब एक भलो छा दिए एब मैं बाड़ वही अवस्था मैंने देखे रान्ना करा नहीं झाड़झूट देवा नहीं मैंने जाता अवस्था होड़ीघर तो यो देखे तरह आर क्जर प्रेसार तो मायर माथा एकदम गरम हो गए तो तरपर आबादी मैंने मैं ट्यूशन पढ़े टोरे कोथाओ जान गेलोम फुचका खेल तो देरी हो गो एक 10-15 मिनट देरी हो गो तो बाड़ी एसेर माँ एन मैं माथा गरम हो जान तो मायर मैं एक हम राग बेसि तो जा गल तो आर से दिन कि फटफट कर कैफियत दीते गेसि तो मायर आर एक कथा एकदम पसंद नय मैं मुखर पर उत्तर देवा एकदम पसंद छो ना तो दिए फेले से ही तो मैं केस खे से कैलान केलिए से दिन केलिए तो दूर थक मैं जाता खिस्ती मैं मुखे आना जाए यकम दिए बोले टोले मैं एम एम कि कथा मैं इगोते लेगे मैं माँ तो जानत जो हाँ मे तो मैं प्रेम करेंब मैं निजेथ जानिएम बाट कार्य से तो से नहीं प्रचंड मैं एम धरण कथा हमार प्रचुर इगोते लेगे तो ना पारा जाए फटकर माथाय तक आसल हाँ तो आज के बालुरघाट रिटार्न चले जाए तक और किच्छू बोली माँ ओदि के रान्ना कर चुपचाप घरे ढुके ह्वाट्सपे मैसेज करी तुम्हें आज के जा कन्फार्म तो तुम्हारा दादा भाई बोलो हाँ कन्फार्म तो जस्ट खाली क्योंकि वॉइस मैसेजो करी कल करी एम टेक्स कर नहीं जा मैं जब ব্যাস তোমাদের দাদা ভাই তো মানে মাথায় বাজ পড়েছে এরকম একটা ভাব মানে হঠাৎ কোনো কথা নেই বাত্রা নেই হঠাৎ আমি বলে ফেলেছি আমিও যাব তো খালি বারবার জিজ্ঞেস করছে যে কি হয়েছে সেটা তো বলবে কোনো প্রবলেম হ্যাঁ না তেন আমি কোনো উত্তর নেই আমি খালি জিজ্ঞেস করছি যে হ্যাঁ কি না সেটা বলো তো তারপরে কিছুক্ষণ পরে মানে ভাবলো একটু ভাবনা চিন্তা করে পরে বলল যে ঠিক আছে আসো মানে তোমাদের দাদা ভাই ভয়েস মেসেজ দিল যে ঠিক আছে আসো ব্যান্ডেল থেকে 12টায় ট্রেন ব্যাস আমি এখন ফোন রেখে ফটাফট আমার যে স্কুলের ব্যাগ ছিল স্কুলের ব্যাগের মধ্যেই মানে এখানে এসে পড়ার জন্য দুই একদিনের কটা কাপড় আর কিছু টাকা আমার মানে ছিল যেগুলো হাতে সেই সময় তো সেই টাকা পয়সা সব ভরে নিলাম মোবাইলটাও চার্জে দিয়ে দিলাম তাড়াহুড়ো করে মোবাইল চার্জে বসিয়ে প্লাস আমার যা যা কাগজপত্র ডকুমেন্টস ছিল মানে এই ধরো বার্থ সার্টিফিকেট তারপরে আধার কার্ড ব্যাংক অ্যাকাউন্ট মানে ওই সময়তে ওই সিচুয়েশনে আমার এই বুদ্ধিটা মাথায় খেটে গেছে যে এইগুলো হাতছাড়া করা যাবে না তো সবার ফার্স্টে ওগুলো ব্যাগে ভরে নিয়েছি তারপরে আমার ক্রিম ট্রিম মানে যা যা নাইট ক্রিম লাগতো মানে আমার দরকারি জিনিসগুলো ভরে নিয়েছি ফটাফট নিয়ে ব্যাগটাকে এবার আলনার কোণে লুকিয়ে রেখে দিয়েছি আর আমি তো তখন মানে উড়নচণ্ডী ছিলাম কোনো কাজ করতাম না ঘরের কোনো রকমের রান্নাবাড়ি করতাম তো যাই হোক মানে সব কাজই করতাম বাট ঘর গোছাতে পারতাম না অ্যাকচুয়ালি প্রথম কথা টাইম হতো না আর আমার ভালো লাগতো না তো এখনো দেখো এখনো আমার বাড়িঘর ছিটিবিটি হয়ে থাকে তো সব কথা বাদ দাও তো আলনার আলনার মধ্যে আমার শাড়িগুলো ঝুলছে প্যান উল্টো হয়ে ঝুলছে তো সেখানে তলায় ব্যাগটা লুকিয়ে রেখেছিলাম তো এরপরে রান্নাবাড়ি হয়ে যায় মা রান্না করে দিয়ে খাওয়া দাওয়া করে আমি কিন্তু রাত্রে ভাত খাই না তুমি খেয়ে নাও আমি পরে খাবো খিদে নেই তো যাই হোক মা খেলো তারপরে মায়ের আবার পায়ের ব্যথার সমস্যা ছিল এখনও হয়
তো এবার মাকে ওষুধ টষুধ যা দেওয়া টাইম মতো দিয়ে দিলাম, দিয়ে এবার মায়ের প্রতিদিনের তেল মালিশ করার থাকতো একটা, তো সেই তেল আচ্ছা করে পায়ে ডোলে মোলে মালিশ করে মা তো একদম পুরো বেঘরে ঘুমিয়ে গেছে। আমি তখন ভাবছি এই চান্স, আমি তখন কটা বাজবে রাত প্রায় 10:30 কি 11টা, তখন মানে আমি ব্যাগটা নিয়ে ভেতর দিয়ে গেটটা লাগিয়ে দিই, মানে আমাদের বারান্দার মানে গ্রিল বসানো, তো গ্রিল তো ফাঁকা থাকে, ভেতর দিয়ে খিলটা ছিটকিনিটা লাগিয়ে দিয়ে শুশুর করে বেরিয়ে পড়ি। ঠিক আছে, তো বেরিয়ে পড়ে আর অত রাত্রে মানে ভয়ও লাগছে, বুকটা ধুপুক ধুপুক করছে, মানে কাঁধে মানে চুল তুলে একদম বেশ চামুন্ডার মতো গুটিয়ে নিয়েছি, নিয়ে কাঁধে ব্যাগ আর হাতে এইভাবে জুতো, জুতো পরিনি মানে ঠক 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 শব্দ হবে, আর সবসময় হিল ইউজ করতাম যেহেতু আমি প্রচণ্ড খাটো ছিলাম, তো যার জন্য হিলটা ইউজ করতাম, আর হাতে এরকম ধরে কাঁধে ব্যাগ নিয়ে টুকটুক টুকটুক করে যাচ্ছি। আর বর্ষার সময় সেদিন আমার প্রচুর বৃষ্টি হয়েছে দিনের বেলায়, এবার যেতে গিয়ে মানে মাঠ ভেঙে তারপরে রাস্তায় উঠেছি, তো মাঠ পার হয়ে রাস্তায় উঠেছি, উঠে আমি তাহলে আর পাথরের রাস্তা রেললাইনের ধার দিয়ে পায়ে লাগবে, আমি তাহলে জুতোটা এবার পরে নিই, জুতো পরে যেমনি হাঁটতে গেছি অন্ধকারের মধ্যে ফ্যাচ করে কাদার মধ্যে পা ঢুকে গেছে, এই তো কাদা একদম পুরো হাঁটু অবধি ছিটকে চলে গেছে, তো বাদ দাও। তারপরে এবার ওই অবস্থায় যাচ্ছি, আর ওই সময় মানে আমাদের ওদিকে বেশিরভাগ সব টোটো ফোটো চালাতো, তো এবার টোটো চালা মানে টোটোওয়ালারা কাকু ঠাকুরা ওরা সব বাড়ি ফিরছে ওই রাত্রিবেলায় প্রায় 11টা বাজে, তখন দিয়ে যাচ্ছে এবার আমার দিকে এরকম করে তাকাতে তাকাতে যাচ্ছে, আমার তো ভয়ে এস কি অবস্থা, আমি বলছি এই ধরে না নিয়ে চলে যায় আমাকে, এবার এই চিনতে না পারে কোনো রকম মানে তাড়াতাড়ি ওর কাছ থেকে পাস কাটিয়ে চলে আসছি। তো এসে টেসে এবার পৌঁছালাম স্টেশনে, স্টেশনে এসে টিকিট কাটতে গেলাম, টিকিট কাউন্টারেও খুব বেশি লোক নেই, খালি যে টিকিট দিচ্ছে সেই একজনই আছে, আর তোমার অটোওয়ালারা কিছু কিছু আছে, দু একজন মানে হাতে গোনা কয়েকজন লোক হবে। ফটাফট এখন কাউন্টারে জিজ্ঞেস করছে টিকিটওয়ালাটা যে এত রাত্রে কোথায় যাবেন, একা আছেন? তো আমি আর অত কথা বলিনি, আমার আমি আমার ফ্যামিলি প্রবলেম, আমাকে এক্ষুনি যেতেই হবে, নাহলে খুব বড় এ মানে যা হোক করে কাটি। তো বলে যে তাড়াতাড়ি যান, এটাই লাস্ট ট্রেন, এটা মিস হয়ে গেলেন তো আজকের ট্রেন নেই। আমি তখন মানে দৌড়ে তখন আর ওভারব্রিজ উঠিনি, একদম রেল লাইন টপকে এপার থেকে ওপারে গেছি, মানে 4 নম্বর থেকে 3 নম্বরে গেছি, গিয়ে দেখি দু বয়স্ক করে একটা মানে ইয়া হম্বিতম্বি একটা মহিলা, আর তার সঙ্গে হয়তো ওনার মেয়ে ছিল আর কয়েকজন ছিল, যাই হোক। তারপরে ট্রেন আসে, সাত মানে দাঁড়িয়েওছি আর ট্রেন চলেছে, মানে আমি যে হাত ছেড়ে দু একবার ভাববো যে যাবো কি যাবো না সেই সময়টা আমি পাইনি খুব। দিয়ে তো ট্রেনে উঠলাম, উঠে টুটে এখন দেখি গোটা কম্পার্টমেন্টে আমি একা, মানে লেডিস বগিতে উঠেছি কেউ নেই, আমি একা, মানে ট্রেনের মধ্যে আছে অন্যান্য বগিতে বাট আমি যেই বগিতে উঠেছি ওতে আমি একা। তো ভয়ও লাগছে, খালি মানে হাতে খালি স্টেশন গুনছি পার হচ্ছে কখন, তো প্রচণ্ড সাসপেন্স ক্রিয়েট করে তোমাদের দাদাভাই এদিকে ফোন করতেই আছে কতদূর, তো এরকম বলছি। দিয়ে তো ব্যান্ডেল পৌঁছালাম, ব্যান্ডেলে গিয়ে দেখি যে হ্যাঁ ট্রেন থেকে মানে আমি গেটের ধারে দাঁড়িয়ে তোমাদের দাদাভাই ওপারে স্টেশনে, তো তখন মনে হলো যে না হাঁপ ছেড়ে বাঁচলাম। দিয়ে তো স্টেশন থেকে নামলাম, মানে এই সরি ট্রেন থেকে নেমে দুজনাই আবার এক জায়গায় হলাম, মানে যখন এক জায়গায় হই তখন তো মানে মামাত খালি তোমাদের দাদাভাইয়ের টিকিটটা করে দিয়েছে, দিয়ে এবার আমার টিকিট করতে হবে, তখন গেলাম মানে আর ব্যান্ডেলে তো একদম মানে যারা ব্যান্ডেল চেনো তারা বুঝতে পারো, তারা জানবে যে কোন মানে সুরঙ্গের তলা দিয়ে টিকিট কাউন্টার, তো তোমাদের দাদাভাই সেসব কিচ্ছু চেনে না, আমিও চিনি না, তাও দুজনা মিলে মানে কানার মতো গেছি, গিয়ে টিকিট কেটেছি, কেটে এবার বসে আছি, রাত 12টায় ট্রেন আর 11:30টার মধ্যে পৌঁছে গেছি। তো যাই হোক স্টেশনে বসে আছি, আর এদিক থেকে মানে মানে কী যেন বলে জিআরপিগুলো যে ঘোরাফেরা করে ওরা খালি ঘোরাফেরা করছে, আমরা তো সেই ভয়ে আছি ধরে না ফেলে। তো কোনো রকমে 12টা বাজলো, ট্রেনও ঢুকে গেছে, এবার ট্রেনে ঢুকে জেনারেল বগিতে এত পরিমাণে ভিড়, মানে মাছির মতো গিজগিজ করছে, আর আমি ওস্তাদি করে ওই ট্রেনে উঠে পড়েছি, তোমাদের দাদাভাই কিন্তু নিচে, আমি ট্রেনে উঠে পড়েছি, আর ট্রেনের মধ্যে মানে আর দুনিয়া সব মানে জেন্টসে ভর্তি, জেনারেল বগি অথচ লেডিস ভেদ মানে দেখা যাচ্ছে না, আমি অথচ ঢুকে গেছি, তোমাদের দাদাভাই নিচ থেকে চিল্লাচ্ছে, আর ওদিক থেকে কেউ একজন বলছে ও দিদি জায়গা নেই নেমে পড়ুন, এরকম করে চিল্লাচ্ছে, তো কে যে চিল্লাচ্ছে আমি দেখতে পাইনি। তো ঠিক আছে, তোমাদের দাদাভাই আবার বললো যে নেমে পড়ো, নামলাম, নেমে টেমে এখন তোমাদের দাদাভাই কী করলো যে থাকে না মানে দালালগুলো আর কি টাকা খাওয়ার জন্যে জিআরপি, তো বগি মানে ট্রেনের বগিতেই ছিল, মানে ফাঁকা বগিটা ধরে বসে আছে ওরা, শুধু লোকজন বেশি নেই অথচ কাউকে উঠতে দিচ্ছে না, তো সেখানে আবার মানে দুজনার কত নিল 400 টাকা করে 800 টাকা নিয়ে নিল দুজনার মানে সিট দেওয়ার জন্যে, তো সে আবার এমন সিট দিল যে সিটে বসেছি ওর গোটা ফুল ফ্যামিলি আছে, ফুল ফ্যামিলির সামনে মানে ছেলেগুলো মদ খাচ্ছে, মানে দাদু বাবা নাতি মানে বউ বাচ্চার সামনে গোষ্ঠীগুলো শুদ্ধ মিলে মদ খাচ্ছে বসে, তো তোমাদের দাদাভাই সেটা দেখেও বলছে এখানে আর থাকা যাবে না, তো একা তোমাদের দাদাভাই যদি একা থাকতো তাহলে চলে আসতো, বাট সঙ্গে আমি আছি ওরকম একটা পরিবেশে একটা বাজে ব্যাপার, তো সেই জন্য আবার সেই মানে যে জিআরপি টাকা নিয়েছে আবার তার সঙ্গে বলো যে এখানে থাকা যাবে না, আমাদেরকে শোয়ার সিট দাও, আবার সেই 300 টাকা নিল, মানে দুজনার 300 টাকা না 400 টাকা যাই হোক নিয়েছে, মানে টোটাল আমাদের 1200 টাকা গেছে ওখানে।
তো ঠিক আছে টাকা নিল আবার, নিয়ে নেক্সট স্টপেজে যেখানে পরের স্টেশনে ট্রেন থামলো সেখানে আবার আমাদেরকে ফটাফট মানে এই বগি থেকে তার পাশের বগিতে তুলে দিল। দিয়ে তো ওপরের সিটে ওপরে ঠিক আছে থাকলাম, আর তারপরে ও দিদি আবার মানে মামি আবার ওর ব্যাগে আপেল টাপেল ভরে দিয়েছিল, আর আমি তো সারা রাত কিচ্ছু খেয়ে বেরোইনি, বাড়িতে খিদেও পাচ্ছে, তো যতই টেনশন হোক পেট কি আর মানে, তো আপেল বের করে দুজনেই একটা করে আপেল খেলাম, খেয়ে দেয়ে তো যাই হোক বাদ দাও। এবার রাতের ট্রেন তো যত রাত ঘর আছে ট্রেন পুরো একদম ফাঁকা, মানে এক এক করে সবাই নেমে পড়ছে, প্রায় রাত্রে আড়াইটে তিনটের দিকে, আড়াইটে তিনটে কি দুটো হবে, যাই হোক পুরো ট্রেন মানে আমরা যেই বগিতে আছি চারজন, মাত্র চারজন আছি, মানে অত বড় বগিটাই আমি তোমাদের দাদাভাই আর আর দুটো লোক ছিল। তো আমরা তখন মানে ওপর থেকে নাম মানে ওপরের সিট থেকে নিচে নামি, আমি ফাঁকা হয়ে গেছে এখন নিচে বসি, নিচে এখন যে বসেছি ওই লোকগুলো আবার এবার একটা সিটেই দুজনেই বসেছি, এখন ওই সামনের যে লোক মানে যে আরেকজন যে লোক ছিল ওটা ছিল একদম পিছন দিকে, আর আমরা যেখানে গেছি মানে আমরা এই সিটে তো অপোজিট সিটে আরেকজন লোক ছিল, ওই লোকটা আবার উঠে চলে গেলো অন্যদিকে, তো কেন চলে গেলো জানি না, গেছে ভালো হয়েছে, আমরা পুরো একা বেশ ভালোভাবে ঘুমাতে ঘুমাতে এসেছি, ভোরের দিকে আস্তে আস্তে লোকও হয়ে গেছে। তারপরে বালুরঘাটে নামি 10:30, আর এর মধ্যেই কিন্তু ফোনাফোনি শুরু হয়ে গেছে, মানে যে সকাল হয়েছে, আর আমার মা তো সেই চারটের সময় উঠে ভোর চারটে উঠে রান্না করে, এবার আমাকেও তোলে সেই সঙ্গে, যেই দেখেছে আমি নেই ব্যাস মামার কাছে দিদির কাছে মানে যেখানে যেখানে পেরেছে, আমার মা তো একদম ফোনাফোনি শুরু করে দিয়েছে, ওখান থেকে আবার রিটার্ন ফোন চলে এসছে আমাদের কাছে, মানে আমাকে ফোন করছে আমি তো বুঝতেই পারছি কারো ফোন আমি ধরিনি, তো তোমাদের দাদা ভাই এখন বিরক্ত হয়ে যাচ্ছে ফোন আস্তে আস্তে, তো লাস্টে মানে মামার ফোনটা ধরেছে মানে ওর জায়বুর ফোনটা ধরেছে, ধরে টরে বলছে যে হ্যাঁ আমার সঙ্গেই আছে, ব্যাস অমনি হয়ে গেল সেই কেলেঙ্কারি, মামি তো আমাকে ফোন করে যাচ্ছে তাই মানে গালাগালি হাবি যাবি, মানে যা মুখে এসেছে তাই বলে গেছে ফোনের মধ্যেই, জানি না সামনে থাকলে কী করতো, ভাগ্যের সামনে ছিলাম না, তো যাই হোক তারপরে ফোনাফোনে তো অনেক ঝামেলা হয়েছে বুঝতেই পারছো, সেগুলো আর খুলে বললাম না, খিস্তি খামারি অনেক কিছু। তো চলে আসলাম বালুরঘাটে নামলাম, ওর একটা বন্ধু গেছিলো আমাদেরকে আনতে টোটো চালায়, তো নিয়ে আসলো, নিয়ে এসে মামনা মোড়ে থামালো দোকানে, দোকান থেকে আবার আমার শাশুমা উঠলো, আমি তো বেশ মানে কী ভাবো কী বলবে কি না ভয় ভয়েই আছি একটু। তারপর বাড়িতে আসলাম, এসে তোমাদের দাদাভাই মানে আমরা যেই ঘরটায় এখন থাকি ফার্স্টে ওই ঘরেই ঢোকালো, ঢুকে বলছে এই যে আমার গরিব খানা, তো আমার তখন কিচ্ছু মাথায় নেই কী বলছে না বলছে, আমি তখন মানে অন্য একটা জগতে মানে কী হচ্ছে আমার সাথে নিজেও কিছু জানি না, তো যাই হোক। তারপরে মামিদের ওখান থেকে ভাত নিয়ে আসলো দুজনার জন্যে, তো দুজনায় তো খেলাম না, একটা থালাতেই তোমাদের দাদা ভাই আবার আমাকে খাইয়ে দিল, মানে এক থালাতেই দুজনা খেয়ে নিলাম, কেউ ছিল না অবশ্য সেই সময় বাড়িতে ওই জন্যেই, তো যাই হোক। তারপরে মানে শুক্রবার রাত্রে ট্রেন ধরেছি, শনিবারে এখানে নেমেছি, শনিবারে বিকালে আবার আমার মা ওখানে ট্রেনে উঠে গেছে, মানে পান্ডুয়া থেকে ট্রেনে উঠে গেছে এখানে আসার জন্য বালুরঘাটে, তো ঠিক আছে শনিবারে উঠেছে, শনিবারটা তো কাটলেও যাই হোক, রবিবারে আমার মা এখানে নেমেছে 10:00, রবিবারে ট্রেন থেকে এখানে আমার মানে দিদা আর আমার শাশুমা গেছিলো মাকে আনতে, তো নিয়ে এসছে, আমার মা তো কিছু বলছে না, মানে বারবার জিজ্ঞেস করছে কেন এমন করলি হ্যান করলি ত্যান করলি, ঠিক আছে গেলো সেদিন সারাদিন গেলো। এবার ওরা দুই বিয়ান মিলে মানে তখন তো আর বিয়ান হয়নি, মানে আমার মা আর তোমার দাদাভাইয়ের মা মিলে গল্প করছে মানে প্ল্যানিং করছে কীভাবে দুজনকে আলাদা করা যায় ভাগানো যায়। আমি আবার ওই সময় তোমাদের দাদাভাইয়ের সঙ্গে ফোনে কথা বলছিলাম, মানে তোমাদের দাদাভাই ছিল দোকানে, আমার আবার মাথায় কিছু একটা ফট করে প্যাচ কাটলো, আমি কী করলাম ফোনটা মিউট করে মানে তোমার মানে ফোনটা যাই হোক ভলিউম কমিয়ে না মিউট করে কী বলে আমার মায়ের হাতে ধরিয়ে দিলাম যে মা ফোনটা রাখো তো আমি একটু বাথরুমে যাব। এবার তোমাদের দাদাভাই কিন্তু দোকানে ফোনটা ধরেই আছে কাটেনি, এবার কি গল্প করছে বেশ ভালো, যে হ্যাঁ কোনোভাবে বলে করে নিয়ে যাও আমার ছেলের আমি ফটাফট বিয়ে দিয়ে দেবো, ওষুধপালা করবো হ্যান ত্যান, মানে গ্রামের লোক তো বুঝতেই পারছো ওষুধপালায় ঝাড়ফুঁকে একটু বেশি বিশ্বাসী, তোমাদের দাদা হয়তো সব শুনেছে, শুনে টুনে আমাকেও বলে দিয়েছে, তো যাই হোক বিকালবেলায় সেদিন সেই গণ্ডগোল, আমার মা তো খালি ধমকে তুই যাবি না আমি এক্ষুনি থানায় যাব, তুই যাবি কি, আমি তো যাবো না ধরেই রেখেছি আমি বলে দিয়েছি আমি যাবো না, তা আমার মা খালি বলছে তুই যাবি না এক্ষুনি থানায় যাব, তো যাই হোক প্রচুর পরিমাণে ভয় দেখাচ্ছে, আমি তো জানি আমার মা যাবে না তাও মানে কি বলবো এরা তো আর বুঝতে পারছে না, দিয়ে এখন কি করবো তখন মানে প্রচুর কান্না, আমি তো সেই কান্না মানে এই ঘরে তখন এই ঘরের চৌকিটা তখন আর ওদিকে পিছানো ছিল, সে একদম চোখ ফেটে কান্না করছি একদম। তারপরে বাবা আসলো, তো তোমাদের দাদা ভাই আর আমার শ্বশুরমশাই মানে দুজন মিলে আমাকে তখন আলাদা করে বোঝাচ্ছে যে দেখো তুমি তোমার তোমার যেহেতু আমার ছেলে তোমাকে নিয়ে এসেছে তো কিছু হলে তুমি তো তোমার মায়ের সঙ্গে চলে যাবে আমার ছেলে তো কেস খেয়ে যাবে, এরকম করে হেন তেন অনেক কিছু বোঝাচ্ছে, আমিও তখন ভেবে দেখলাম, ফট করে আবার তখন বললো এক সপ্তাহের মধ্যে তুমি যদি একাই ঘুরে আসতে পারো বাকিটা আমি সামলে নেব, ব্যাস যেমনি কথাটা বলেছে আমার তো হয়ে গেছে, তো আমি তখন রাজি হলাম যে ঠিক আছে তাহলে যাবো মায়ের সঙ্গে।
তো যাই হোক, রবিবার মা তো রবিবারে নেমেছে, রবিবারের ট্রেন নেই, রবিবার এখানেই থাকলাম, সোমবার রাত্রে ট্রেন। তো যাই হোক, যাওয়ার সময়তে ওই একই কথা, তোমাদের দাদা ভাই আবার বললো যে এক সপ্তাহের মধ্যে ঘুরে আসতে পারলে আসো, ওসব মাধ্যমিক টাধ্যমিকের অপেক্ষা করলে কিন্তু আমাকে ভুলে যাও। আমার তখন আরও মাথা গরম হয়ে গেছে, আমি তো তখন মানে কি বলবো একটা জেদ চলে এসেছে, এক সপ্তাহের মধ্যে তো আমি আসবই। তো ঠিক আছে, এবার ট্রেনে যেতে যেতে মানে ট্রেনে তো না মানে এখান থেকে তো স্টেশন অবধি টোটো করে যেতে হয়, তো মানে আমাদের গ্রাম থেকে বালুরঘাট স্টেশনে। তো এবার রাস্তায় যেতে যেতে তোমাদের দাদা ভাই আর যায়নি, তো যাওয়ার সময় সবাইকে প্রণাম টণাম করে বেরোলাম। এবার মানে কি বলবো, আমার শাশুমা আর আমার শ্বশুরমশাই মিলে তুমুল নিন্দা করে যাচ্ছে তোমাদের দাদা ভাইয়ের, মানে নিজের বাবা মা হয়ে মানে আমার শাশুমা তো একদম শুরু করে দিচ্ছে, আমার ছেলে মদ গাঁজা হেরোইন সব খায়, হেনও খায় তেনও খায়, মানে যতটা পরিমাণে বদনাম করা যায়, যতটা পরিমাণে খারাপ প্রমাণ করা যায় বলে যাচ্ছে। আর ওর বাবা তো মানে এইভাবে বলছে, হ্যাঁ আমার ছেলে আমাকে ধ্বংস করে দিয়েছে, একটা টাকা পয়সা রাখতে পারে না, কাজকাম করে না, দিন রাত ঘুরে বেড়ায়, মানে যেগুলো নয় সেগুলো মানে যাচ্ছে তাই নিন্দা করে যাচ্ছে। তো আমার তো মানে প্রচুর পরিমাণে বিরক্ত লেগে গেছে, আমি তখন কী করবো, কানে হেডফোন গুঁজে ফোনে মানে গান শুনতে শুনতে চলে গেছে তোরা ব। তো যাই হোক, তারপরে ট্রেন আসলো, চলে গেলাম বাড়ি, মানে এখানে এখান থেকে সোমবার রাতে রাত 8টা ট্রেন বালুরঘাট থেকে ধরেছিলাম, দিয়ে মা ব্যান্ডেলে নেমেছিলাম সকাল 6টায়, তো ওখান থেকে আবার পাণ্ডুয়া। তো আর কি, চলে গেলো মা নিয়ে, লাভ স্টোরি দি এন্ড। আর শুনবে, এখানেই শেষ না, না না অ্যাকচুয়ালি এখানেই শেষ না, এখানেই শুরু, এখান থেকে ক্লাইম্যাক্স শুরু। এখানে তো গণ্ডগোল খিচুড়ি হলোই, এরপরে আসবে তোমাদের জন্যে পার্ট 3, কারণ একটা ভিডিওর মধ্যে এত বড় লাভ স্টোরি বলা সম্ভব নয়। দেখো এটাই অলরেডি 25-15 থেকে 20 মিনিট পার হয়ে গেছে, তো এর পরেরটা ধরলে আর শেষ করা যাবে না, এরপরে আরও ঝামেলা রয়েছে, মেন গণ্ডগোল তো তারপরেই, মানে মানে বুঝতেই পারছো যেহেতু আমাদের মানে বিয়ে হয়ে গেছে, তো বিয়ের সময়তে তো আরও অনেক কিছু ঝামেলা হয়েছে, তো সেগুলো আমি তোমাদেরকে পার্ট 3 বলবো, ঠিক আছে? তো চলো আজকে লাভ স্টোরি এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে আবার পার্ট 3। তো সবাই অপেক্ষা করে থাকবে, আর যারা পার্ট 1 দেখোনি তারা অবশ্যই ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, পার্ট 1 দেখে নেবে, ঠিক আছে? আর ভিডিওটা ভালো লাগলে, আমার লাভ স্টোরি ভালো লাগলে অবশ্যই লাইক করে থাকবে আর প্রচুর পরিমাণে শেয়ার করবে, ঠিক আছে? তো চলো আজকের মতো সবাইকে টাটা বাই বাই, সবাই ভালো থাকবে, আর আমি খুব তাড়াতাড়ি চেষ্টা করব পার্ট 3 নিয়ে আসার, এটার মতো লেট করব না আশা করছি। চলো টাটা।